Welcome to today's live class. My dear students and other viewers who are taking part in this live class from different corners of Bangladesh, I hope you all are well. Dear students and viewers, today I will talk about English for today of class 6, lesson 12. The topic is birds of Bangladesh. Birds of Bangladesh, Bangladesher Pakhi. Black headed oriole, Bangladesher পাখিদের মধ্যে ব্ল্যাক হেডেড ওরিয়ল বা বেনেবউ হলো একটি পাখি। আজকের ক্লাসের মূল আলোচনার বিষয় হচ্ছে এই ব্ল্যাক হেডেড ওরিয়ল বা বেনেবউ পাখি। মাই ডিয়ার স্টুডেন্টস, before reading the main text, you have to read the lesson dictionary, because in this lesson dictionary every word has a meaning and a synonym. After reading this lesson dictionary, you can understand the lesson properly and you can answer all kinds of questions correctly. শুরু করা যাক আজকের লেসন ডিকশনারি। আমাদের খুব ভালোভাবে প্রতিদিনের লেসনের লেসন ডিকশনারি পড়তে হবে। এই লেসন ডিকশনারিতে প্রয়োজনীয় সকল শব্দের সিনোনিম এবং মিনিং দেওয়া আছে, যা আমাদের প্যাসেজটিকে বুঝতে সহায়তা করবে এবং এর ফলে আমরা প্রয়োজনীয় সকল প্রশ্নের উত্তর দিতে পারব ইনশাল্লাহ। অল কাইন্ডস অফ, সকল প্রকার, অল টাইপস অফ, অল কাইন্ডস অফ, সকল প্রকার, অল টাইপস অফ, অল ওভার, সর্বত্র, এভরিহোয়ার, বার্ক, গাছের ছাল, কভারিং, বিক, ট্রাউট, বিল, বেন্ড, বাঁকা, কার্ভড, বোথ, উভয়, নট অনলি বাট অলসো, ব্রাইট, উজ্জ্বল, শাইনিং, বুশ, জঙ্গল, সার্ভ, বুশ, জঙ্গল, সার্ভ, ডিপ, গভীর, প্রফাউন্ড, ডিউ টু, কারণে, ওয়িং টু, এমটি, খালি, ভ্যাকান্ট, স্পেশালি, বিশেষভাবে, ফ্যামিলিয়ার, পরিচিত, নোন, ফৌনা, প্রাণীকুল, ফেদার, পালক, ফিমেল, মহিলা, ওয়ামেন, ফিমেল, মহিলা, ওয়ামেন, ফ্লক, দল, গ্রুপ, ফরেস্ট, বন, উডস, জিওগ্রাফিক্যাল, ভৌগোলিক, জিওগ্রাফিক্যাল, ভৌগোলিক, হোল, গর্ত, হলো, হুক, বড়শি, হিচ, ইনসেক্ট, কীট পতঙ্গ, ওয়ার্ম,
जंप लाफ देवा लिप ले डिम पड़ा बा शयन करा लेंथ दैर्घ्य स्पैन लेंथ दैर्घ्य स्पैन लोकेशन अवस्थान प्लेस मेल पुरुष नेचुरल स्वाभाविक नॉर्मल नेक घाड़ बा गला नेस्ट पाखिर बासा नोट पाखिर काकुली बा पाखिर कलकाकुली नाट बादाम प्लेन समतल इवेन प्लीजेंट मधुर चार्मिंग प्लेंटीफुल प्रचुर अबंडेंट पॉपुलर जनप्रिय प्राउड गर्वित बोस्टफुल रिसोर्स सम्पद एसेट्स रेस्टलेस शॉर्टफटे ड्राइव पाका मैच्योर सेम मने हवा अपियर शेप्ड आकृति फॉर्म्ड स्लिम सरु बा पतला थिन सोयल माटी ग्राउंड स्पॉट स्थान प्लेस स्प्राइटली चंचल एक्टिव स्टे अवस्थान करा हॉल्ट टेल लेज टेक पार्ट अंश नेवा पार्टिसिपेट थिन पतला स्लिम थ्रोट गला वॉयस कंठस्वर होल पुरो ऑल विंग्स पाखी डाना फेदर वार्म पोकामाकड़ इनसेक्ट शिक्षार्थी बंधुरा आम्रा एतक्षण आजकेर लेसनेर सकल प्रयोजनीय शब्देर बांगला मिनिंग एवं सिनोनिम जानलाम Dear students, now I shall read the text with Bangla and you should follow me. Bangladesh is a country full of natural resources, full of paripurno country, desh, natural resources, prakritik sampad. Bangladesh holo प्राकृतिक सम्पदे परिपूर्ण बा भरपूर एक्टी देश बांग्लादेश हलो प्राकृतिक सम्पदे परिपूर्ण एक्टी देश बांग्लादेश बांग्लादेश इज हलो आ एक्टी कंट्री देश फुल अफ परिपूर्ण नेचुरल रिसोर्सेस प्राकृतिक सम्पद बांग्लादेश हलो प्राकृतिक सम्पदे परिपूर्ण एक्टी देश We are proud of amra gorbito our soil forest flowers fruits and birds amra gorbito amader mati jungle phul phol ebong pakhider niye bangladeshe amra ki ki niye gorbito amader mati amader jungle amader फूल आमादेर फल एवं आमादेर पाखी निये द कंट्री इज गिफ्टेड विथ प्लेंटीफुल अफ फौना ड्यू टू इट्स जियोग्राफिकल लोकेशन देशटी परिपूर्ण किसे परिपूर्ण विथ प्लेंटीफुल अफ फौना पर्याप्त प्राणीकुल निये आमादेर देशटी पर्याप्त प्राणीकूले परिपूर्ण ड्यू टू कारण इट्स जियोग्राफिकल लोकेशन एटार भौगोलिक अवस्थान कारण देशटी पर्याप्त संख्यक प्राणीकूले परिपूर्ण एटार भौगोलिक अवस्थान कारण बिकज अफ जियोग्राफिकल लोकेशन बार्डस आर वन अफ देम पाखिरा हलो तादेर मध्य अन्यतम
Today we will read about a bird. Aske amra purbo ekta pakhi somporke known as benebou in Bangla. Je pakhi ta Bangla bhashay benebou name porichito. Tale aske amra ekta pakhi somporke purbo je pakhi ta Banglay benebou name porichito and black headed oriole. In English, ebong ingrejite black headed oriole name porichito. Tale amra ajker class e ekta pakhi ke niye porbo. Pakhi ta hocche banglay benebou ebong ingrejite black headed oriole name porichito. The black headed oriole is a bird of the plain land of Bangladesh. Black headed oriole বা বেনেবউ হচ্ছে বাংলাদেশের প্লেইন ল্যান্ড সমতল ভূমির একটা পাখি তাহলে ব্ল্যাক হেডেড ওরিওল বাংলাদেশের কোন এলাকায় দেখা যায় ব্ল্যাক হেডেড ওরিওল বাংলাদেশের প্লেইন ল্যান্ড বা সমতল ভূমিতে দেখা যায় ইটস বডি ইজ ডিপ ইয়েলো কালার এটার দেহ হলো গভীর হলুদ রঙের এটার বডি এটার শরীর কেমন গভীর হলুদ রঙের Its head, এটার মাথা, its throat, এটার গলা বা ঘাড়, its tail, এটার লেজ, and some parts of the wings, এবং পাখার কিছু অংশ আর black হচ্ছে কালো তাহলে পাখিটি আমাদের কেমন পাখিটি হচ্ছে পাখিটির বডি হচ্ছে ডিপ ইয়েলো কালার হেড থ্রোট টেইল সাম পার্টস অফ দ্য উইংস আর ব্ল্যাক ইটস বিগ ইটস রেড এটার ঠোঁট হচ্ছে লাল ইটস লুকস লাইক আ ময়না এটা দেখতে ময়নার মতো অ্যান্ড ইজ অ্যাবাউট 25 সেন্টিমিটার ইন লেন্থ এবং লম্বা এটা 25 সেন্টিমিটার ইট ইজ সিন ইন বাংলাদেশ এটা দেখা যায় বাংলাদেশ ইন্ডিয়া শ্রীলঙ্কা মায়ানমার অ্যান্ড সাম আদার কান্ট্রিজ এটা দেখা যায় বাংলাদেশ ইন্ডিয়া শ্রীলঙ্কা মায়ানমার এবং অন্যান্য আরো কিছু দেশে দ্য ব্ল্যাক হেডেড ওরিওল ইজ আ ভেরি স্প্রাইটলি অ্যান্ড রেস্টলেস বার্ড ব্ল্যাক হেডেড ওরিওল হচ্ছে খুবই চঞ্চল এবং অস্থির প্রকৃতির পাখি স্প্রাইটলি অ্যান্ড রেস্টলেস চঞ্চল এবং অস্থির প্রকৃতির পাখি ইট নেভার স্টেজ অ্যাট ওয়ান স্পট ফর লং এটা এক জায়গায় দীর্ঘক্ষণ ধরে কখনো থাকে না স্টে করে না থাকে না ইট ইটস অল কাইন্ডস অফ ওয়ার্মস অ্যান্ড ইনসেক্ট এটা খায় কি খায় সব ধরনের পোকামাকড় এবং কীটপতঙ্গ খায় তাহলে ব্ল্যাক হেড ওরিওলের খাবার কি ব্ল্যাক হেড ওরিওলের খাবার হচ্ছে সব ধরনের ওয়ার্মস এবং ইনসেক্ট সব ধরনের কীটপতঙ্গ এবং পোকামাকড় ইটস কল ইটস কোয়াইট সুইট অ্যান্ড প্লিজেন্ট এটার ডাক হচ্ছে বেশ সুমধুর এবং মনোমুগ্ধকর দ্য ব্ল্যাক হেডেড ওরিওল বিল্ডস রাউন্ড শেপড বিউটিফুল নেস্ট উইথ ড্রাই গ্রাস অ্যান্ড বার্কস অফ ট্রিজ ব্ল্যাক হেডেড ওরিওল বা বেনেবউ পাখি বাঁধে বা বানায় বা তৈরি করে রাউন্ড শেপড বিউটিফুল নেটস সুন্দর গোলাকৃতির বাসা সুন্দর গোলাকৃতির বাসা উইথ ড্রাই গ্রাস কি দিয়ে বানায় শুকনা ঘাস অ্যান্ড বার্কস অফ ট্রিস এবং গাছের ছাল বাকল দিয়ে বানায় তাহলে ব্ল্যাক হেডেড ওরিওল কেমন বাসা বানায় তার বাসাটা হচ্ছে রাউন্ড শেপড গোলাকৃতির বিউটিফুল এবং সেটা সুন্দর কি দিয়ে বানায় উইথ ড্রাই গ্রাস অ্যান্ড বার্কস ঘাস এবং বার্কস অফ ট্রিস গাছের ছাল দিয়ে তৈরি করে বোথ দ্য মেইল অ্যান্ড দ্য ফিমেল বার্ড টেক পার্ট ইন বিল্ডিং দেয়ার নেটস পুরুষ এবং মহিলা উভয় পাখি বাসা তৈরিতে টেক পার্ট করে অংশ নেয় তাহলে পুরুষ এবং মহিলা উভয় পাখি বাসা তৈরিতে অংশ নেয় দ্য ব্ল্যাক হেডেড ওরিওল
lays 2 or 3 eggs at a time. Black-headed oriole একবারে 2 থেকে 3টি ডিম পাড়ে। কয়টা ডিম পাড়ে? 2 থেকে 3টি ডিম পাড়ে। My dear students, now you have to match column A with column B. Hole, gotto, hollow, gotto, hole, hollow, slim, patla, thin, slim, thin, length, দৈর্ঘ্য, স্প্যান, মেল, ম্যান, মেল, ম্যান, উইংস, ফেদার, হোল, হলো, স্লিম, স্প্যান, লেংথ, স্লিম, থিন, স্লিম, থিন, লেংথ, স্প্যান, মেল, ম্যান, উইংস, ফেদার। আরেকবার, হোল, hollow, slim, thin, length, span, male, man, wings, feather. My dear students, read the following questions and try to understand the meaning. Where is the black-headed oriole in Bangladesh? How are the black-headed orioles by nature? What are the food of it? How is the call of Benebo? Why are we proud of? Amar mone hoy tumra ajker pathi khub sundor bhabe bujhte perecho. Tumra এই প্রশ্নের উত্তর বাসায় লিখবে। তোমাদের উত্তর তোমরা আমাদের ইমেইল করতে পারো। ইউ ক্যান মেইল আস ইউর আনসার। আওয়ার জিমেইল আইডি ইজ বিরামপুর আইসিটি স্কুল @gmail.com। অথবা তোমরা তোমাদের আনসার করোনা পরবর্তী সময়ে যখন স্কুলে আসবে তখন সংশ্লিষ্ট ক্লাস টিচারের কাছে জমা দিলে তিনি তোমাদের সেই উত্তরপত্র মূল্যায়ন করবেন। শিক্ষার্থী বন্ধুরা, লাইক আস অন ফেসবুক অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল বিরামপুর আইসিটি স্কুল টু গেট মোর লাইভ ক্লাস অ্যান্ড ভিডিও ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, স্টে হোম অ্যান্ড সেভ লাইফ। টুডেজ ক্লাস ইজ ওভার, আওয়ার নেক্সট ক্লাস উইল বি হেল্ড টুমরো। বাসায় থাকো, নিরাপদে থাকো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।